প্রিয় বন্ধুরা, আজকে আমি চার্জার লাইটটি সমস্যার সমাধান করব। প্লাগটা প্রথমত লাগাই দিলাম। চার্জের বাতি জ্বলছে কিন্তু আস্তে, হয়তো চার্জের প্রবলেম আছে, চার্জ হবে না। আজকে চার্জার লাইটটি খুলে দেখো যে ভিতরে কি সমস্যা হয়েছে। সুন্দরভাবে খুলে নিলাম। এটা ব্যাটারি। পিসিবি বোর্ডটা করবো, খুলে দেখবো কি অবস্থা হয়েছে। এখানে একটা বুস্টার পিএফ আছে, বুস্টার পিএফটা নষ্ট হয়ে গেছে। এই বুস্টার পিএফটা সোল্ডারিং দিয়ে চেঞ্জ করে নেব। খুলে চেঞ্জ করে নতুন আরেকটা লাগিয়ে দেখব। সুন্দরভাবে সোল্ডারিং দিয়ে খুলে নেব। বুস্টার পিএফটা ফেটে গেছে, নষ্ট হয়ে ফেটে গেছে, এই জন্য চার্জ হচ্ছে না। মূলত একটা চার্জের প্রবলেম। এখন একটা নতুন বুস্টার পিএফ নেব। একশো 5K বুস্টার পিএফের নম্বর। এটা বোর্ডে সুন্দরভাবে লাগিয়ে নেব। সুন্দরভাবে পিসিবি বোর্ডের সাথে লাগিয়ে সোল্ডারিং করে নেব। জ্বালাই করে নেব। সুন্দরভাবে এটা জ্বালাই দিবেন যাতে নষ্ট না হয়। সুন্দর করে জ্বালাই করে নেব। জ্বালাই করা হয়ে গেছে। এখন সুন্দরভাবে আটকিয়ে নেব। সুন্দরভাবে ফিটিং করে কর্ডটা লাগিয়ে নেব সকেটের সাথে এবং চার্জে দিয়ে দেখব যে সমস্যার সমাধান হয়েছে কিনা। তারপর কিছু সময় চার্জে রেখে দেব। এখন ইন্ডিকেটর বাল্বটা একটু জোরে জ্বলছে, তার মানে বোঝা যাচ্ছে যে চার্জ হবে।
এখন সুইচ মারবো। দেখেন দর্শক বন্ধুরা, লাইট ওকে। আমার এই ভিডিওটা পরবর্তী দেখার জন্য ধন্যবাদ।